আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দক্ষিণ হওয়া ইউটিউব চ্যানেল থেকে পাখিদের ব্লগ। আমাদের আজকের ব্লগ জুড়ে থাকছে ছুটির দিনে পাখির গল্প। সো ভিউয়ার্স, আজকে আমার ছুটির দিনের পাখির গল্পে সেরা পাখিটি কোনটি হবে ঠিক এখনও বুঝে উঠতে পারছি না, তবে দেখব যে পাখিটি আমার কাছে খুব বেশি রকম সুন্দর করে আসবে ওই হবে আজকে আমার গল্পের রানী। আমার মনে হয় আজকে আমার বেগুনি এলভিনো রেইনবোটি হচ্ছে আমার গল্পের রানী, কারণ বলার সঙ্গে সঙ্গে ও আমার ক্যামেরার সামনে এসে হাজির, সে দোলনায় উঠে গেছে। তো আজকে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি আমার বেগুনি এলভিনো অ্যারাবিয়ানের সঙ্গে একটু খুনসুটি চলছে। সে ঘরেও ঢুকছে, বের হচ্ছে, বের হচ্ছে, ঢুকছে। ও কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে। আমরা বলেছিলাম ভিউয়ার্স, যারা অ্যাডাল্ট পাখি চিনতে পারেন না তাদের জন্য আমার গল্পে গল্পে ছোট্ট ছোট্ট ট্রিপসগুলো আপনারা খুব চমৎকারভাবে জানতে পারেন। সেটি হচ্ছে ওদের মাথায় যখন